গুড মর্নিং বন্ধুরা, আমি মহুয়া। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ সকাল সকাল উঠে দেখি চারিদিকে পুরো স্নোতে ঢাকা। দেখতে খুব অনবদ্য লাগছিল, কিন্তু ভাবো তো, যদি 3 মাস এইভাবে স্নোতে ঢাকায় থাকতে হয় কেমন লাগবে সবার? প্লিজ কমেন্টে জানিও, অপেক্ষায় থাকবো। আজ অ্যাকচুয়ালি আমাদের এখানে স্নোস্টর্ম ওয়ার্নিং ছিল, তাই স্কুল সব বন্ধ দিয়ে দিয়েছিল। আর ইনফ্যাক্ট বরের অফিসও ওয়ার্ক ফ্রম হোম ছিল, তাই সবাই বাড়িতে। বুঝতেই পারছো, সবাই যদি বাড়িতে থাকে কি হয়। একটা কথা ভাবছিলাম, আমরা দেশে দেশে মানে ইন্ডিয়া বলছি, বরফ দেখতে কিংবা স্নো দেখতে আমরা পাহাড়ে যাই, কাশ্মীর যাই কিংবা কোনো মানালি যাই, কিন্তু আমাদের এখানে স্নো দেখতে কোথাও যেতে হয় না, কোথাও বেরোতে হয় না। বাড়ির থেকে জাস্ট বেরোলেই পুরো স্নো দেখা দেয়। পুরো বাড়িটাই স্নোয়ের মাঝখানে মানে ঢাকা হয়ে থাকে। ইনফ্যাক্ট 3 থেকে 4 মাস পুরো স্নোয়ের মাঝখানেই থাকি, পুরো স্নোতেই থাকি। তার মাধ্যমেই আমাদের স্কুল, অফিস, নিজেদের কাজ কর্ম করে যেতে হয়। আরেকটা কথা বলার ছিল, এখানে কিন্তু স্নো ক্লিনিং ফ্যাসিলিটি খুব ভালো। যে এই যে স্নো হচ্ছে, এত স্নোস্টর্ম হচ্ছে, স্নো ক্লিনিং ট্রাক কিন্তু চারিপাশে ঘুরে বেড়াচ্ছে। একটু পরপরই এসে পুরো রাস্তাঘাট স্নো ক্লিন করে যাচ্ছে, পুরো নুন দিয়ে যাচ্ছে, তাকে নাকি রাস্তা যেন স্লিপারি না হয়, কারোর জন্য অসুবিধা না হয়, কারোর যদি বেরোতে হয়। কারণ নেক্সট ডে তো আবার স্কুল থাকবে, তাই স্নো ক্লিনিং ফ্যাসিলিটি সিস্টেম এখানে খুব ভালো এই জায়গাটায়। কিন্তু আমাদের পার্সোনাল ড্রাইভওয়ে কিংবা ওয়াকওয়ে আমাদের নিজেদেরই করতে হয়। সেটার জন্যে কোনো কাউন্টি সার্ভিস নেই, সেটা জার্জির পার্সোনাল, জার্জির নিজস্ব ব্যবস্থা করতে হবে। এখানে সব কাজই নিজেদের করতে হয়। এই ভিডিওটা তাই পুরো এন্ড অবধি দেখো, তাই দেখতে পারবে যে এখানে স্নো ক্লিনিং ট্রাকরা কি সুন্দর করে পুরো রাস্তাঘাট ক্লিন করে যায়। মানে স্নোয়ের মাঝখানে একটু পরপরই এসে ক্লিন করে, অটোমেটিকভাবে তারা নুনও দিয়ে যাবে, মানে ট্রাকরা এসে নুন দিয়ে যায়। আর আমরা কিভাবে নিজেদের স্নো ক্লিনিং মেশিন দিয়ে আমাদের ড্রাইভওয়ে আর ওয়াকওয়ে ক্লিন করি। তাই এই ভিডিওটা পুরো এন্ড অবধি দেখো, পুরো এন্ড অবধি দেখলে খুব ভালো লাগবে আর এনজয়ও করবে একটা মানে স্নোয়ের জায়গা কীরকম দেখলে। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, এনজয় দ্য ভিডিও অ্যান্ড থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং।